হাই, আই এম নেওয়াজ শরীফ অ্যান্ড ওয়েলকাম টু ক্রাফট অ্যান্ড ট্যাগ। আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে ডিসি পাওয়ার ব্যাংক ইউএসবি অ্যাডাপ্টার বানাবেন ডিএসএলআর ক্যামেরার জন্য। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। এটি বানাতে একটি ডিসি টু ডিসি 3 এম্পিয়ার পাওয়ার মডিউল লাগবে। এই মডিউল দিয়ে ইনপুট 4 ভোল্ট থেকে আউটপুট 24 ভোল্ট পর্যন্ত কনভার্ট করা যাবে এবং একটি 2.1 mm মেইল প্লাগ, একটি পুরনো ক্রিসমাস লাইটের সার্কিট বক্স, যদি এটা না থাকে তাহলে অন্য কিছু ব্যবহার করতে পারবেন সার্কিটটি ঢাকার জন্য, এবং একটি ইউএসবি কেবল এবং আপনার ক্যামেরার জন্য একটি ব্যাটারি ড্যামি। ব্যাটারি ড্যামিটি আপনি ইচ্ছে করলে দারাজ থেকে সংগ্রহ করতে পারবেন আপনার ক্যামেরার মডেল অনুযায়ী। আমি LP8 মডেলের ব্যাটারি ড্যামিটি ব্যবহার করছি কারণ আমার ক্যামেরাটি হচ্ছে 600D। ইউএসবি কেবলটি পরিমাপ মতো কেটে নিতে হবে। ভালো করে ওয়্যারগুলো পজিশন করে নিতে হবে সোল্ডারিং করার জন্য। জ্যাকটি খুলে নেগেটিভ পজিটিভ সিলেক্ট করে সোল্ডারিং করে দিতে হবে। ভালো করে কেবলটি জ্যাকের সাথে লাগিয়ে দিতে হবে। কানেকশনগুলো খুবই সহজ, তাই আমি ডায়াগ্রাম দিচ্ছি না। তারপর মডিউলটি পজিশন করে মডিউলের ইনপুট সাইডে নেগেটিভ পজিটিভ অনুযায়ী ইউএসবি কেবলটি সোল্ডারিং করে দিতে হবে। মডিউলের আউটপুট সাইডে নেগেটিভ পজিটিভ অনুযায়ী প্লাগটি সোল্ডারিং করতে হবে। এখন ক্যামেরার ধারণ ক্ষমতা অনুযায়ী বোল্ট অ্যাডজাস্টের পালা। বোল্ট অ্যাডজাস্টের জন্য একটি মাল্টিমিটার ব্যবহার করতে হবে। মাল্টিমিটারের নেগেটিভ পজিটিভ ওয়্যার মডিউলের আউটপুট সাইডে নেগেটিভ পজিটিভ অনুযায়ী সোল্ডারিং করতে হবে যাতে নিখুঁতভাবে ভোল্টেজ পরিমাপ করা যায়, এবং মডিউলের অপর দিকে ইউএসবি কেবল পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট করতে হবে। আমার ক্যানন 600D ক্যামেরার ইনপুট ভোল্টেজ হচ্ছে 7.4 ভোল্ট, তাই মাল্টিমিটারের মধ্যে 20 ভোল্টেজ রেখে মডিউলের রেগুলেটর ঘুরিয়ে আউটপুট ভোল্টেজ অ্যাডজাস্ট করে নিচ্ছি। এখন মডিউল এবং ওয়্যারগুলো সাজিয়ে ক্রিসমাস লাইট সার্কিট বক্সটির মধ্যে রেখে বক্সটি লাগিয়ে দিচ্ছি। তাহলে হয়ে গেল ডিএসএলআর ক্যামেরার পাওয়ার দেওয়ার জন্য ডিসি পাওয়ার ব্যাংক ইউএসবি অ্যাডাপ্টার। এখন ক্যামেরায় লাগিয়ে চেক করতে হবে। ক্যামেরায় এটি সেট করার জন্য প্রথমে ব্যাটারি হোলের মধ্যে ব্যাটারি ড্যামিটি সেট করতে হবে। তারপর ফিমেল জ্যাকটির সাথে কনভার্টারের মেল জ্যাকটি লাগাতে হবে। ক্যামেরা চালু করে দেখা যাক। বাহ, ক্যামেরা চালু হয়েছে। বাকি অপশনগুলো চেক করে দেখছি, সবকিছুই ঠিকঠাক কাজ করছে। পাওয়ার ব্যাংকটি সেট করার জন্য আমি একটি মাউন্ট বানিয়েছি। মাউন্টের মধ্যে পাওয়ার ব্যাংকটি সেট করে দিলেই ক্যারি করার জন্য প্রস্তুত। এখন আর ব্যাটারি ব্যাকআপের জন্য টেনশন করতে হবে না। লং টাইম ভিডিও এবং ছবি তোলা যাবে পাওয়ার ব্যাংকের পাওয়ার ব্যবহার করে। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।